As a king, Lord Rama never took his soldier with him when he went into exile in the forest, which shows his self-confidence. অর্থাৎ রাজা হয়েও তিনি বনবাসে যাত্রা করেন তখন তার সৈন্য সামন্তদের সঙ্গে নিয়ে যাননি, যা উনার অগাধ আত্মবিশ্বাসকে দর্শায়। As a king, Lord Rama asked Ravana to return Sita Mata to him, which shows his kindness and forgiveness in nature. রাজা হিসাবে ভগবান রাম রাবণকে মেরে লঙ্কা জয় করেন, কিন্তু তিনি লঙ্কায় রাজত্ব করেননি, যা দেখায় তিনি ক্ষমতালোভী ছিলেন না, বরং কর্তব্যবান ছিলেন। As a king, Lord Rama killed Ravana and won over Lanka, but he never ruled Lanka, which shows that he is not power hungry, rather he is duty bound. রাজা হিসাবে ভগবান রামচন্দ্র রাবণকে বলেছেন যে সীতা মাতাকে ফিরিয়ে দেওয়া হোক, এটি উনার দয়াশীল এবং ক্ষমতাশীলতাকে দর্শায়। থ্যাংকস ফর ওয়াচিং।